যাদের বোধহয় হার্টের প্রবলেম আছে তারা না আসাই ভালো, আমি এটা বলবো, না আসাই ভালো। এখানে উঠলে গুড মর্নিং সবাইকে। গুড মর্নিং। যে আমি মা মাসিমণি, তো এখন আমরা একটু মর্নিং ওয়াক করছি যাকে বলে। এখন কটা বাজে? এখন বাজে 3:47। তো আমরা প্রায় 3:30টার সময় আমরা ট্রেন ছেড়ে দিয়েছি। আমাদের নেতাজি সুভাষ ট্রেন আমরা ছেড়ে দিয়েছি। এবার আমাদের শিবালিক কটার সময়? আলোতে দাঁড়াই। শিবালিক কটার সময়? 5:45। শিবালিকের হচ্ছে 5:45টার সময়। তো এখন আমরা এরকম অন্ধকার ভোর রাত যাকে বলে, এখন আমরা একটু পাইচারি করছি। তারপর 5:45টার আগে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমাদের শিবালিক আছে, আমরা শিবালিকে উঠবো। তারপর তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, কি হচ্ছে না হচ্ছে। চলো এখন টাটা। এখন আমরা হা করে বসে আছি, ঘুমও পাচ্ছে কিন্তু কিছু করার নেই। সেই আমাদের 5:45-6টার সময় শিবালিক। এখন আমরা স্টেশনে বসে বসে ঝিমাচ্ছি, খিদেও পেয়ে গেছে। কিন্তু এখন এই ভোরবেলা এখনও কোনো দোকান খোলেনি, চা বিস্কুট খাওয়ার মতো কিছু নেই। তো আপাতত আমরা ঝিমাচ্ছি। এই যে আরও আমাদের লোক আছে, পুরো রোডটা পুরো লাইন জুড়ে আমাদের লোক যেতে বসে থাকে। এই যে মাসির বর, এই যে মেসো বসে রয়েছে, তার পাশে আমার মায়ের বর বসে রয়েছে। এই যে 2 বর পাশাপাশি বসে রয়েছে। তো এই হলো ব্যাপার, অনেকক্ষণ এখনও বসে থাকতে হবে, প্রায় 2 ঘন্টা। এই খিদে পেয়ে পেট গুড় করছে। তোমাদের কি খিদে পেয়েছে? সব ঘুমিয়ে আছে, কিছু করার নেই, দোকান বন্ধ। কি পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে নাকি কুমির দৌড়াচ্ছে? ইঁদুর ঘুরছে। এই যে আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, এরা কেউ করেনি না, মা করেছে। মা করেছে চেঞ্জ, আমি পড়েছি। এই যে এই মহিলাটি করেনি চেঞ্জ। ঠিক আছে, আমরা দেখি এখন ঘুমাই, তারপর টাইম গুনি কখন যাব। আমরা শিবালিকে উঠে গেছি। শিবালিক ছাড়বে মনে হয় 5:45। হ্যাঁ, 5:45 মনে হয় শিবালিক ছাড়বে। এই যে শিবালিকে আমরা বসে পড়েছি। ওই যে মা, আমি, বাবা রয়েছে সামনে, আরও আমাদের লোকজন রয়েছে। আর বাকি লোকরা আলাদা হয়ে গেছে, মানে ওরা আবার আলাদা ইয়েতে উঠেছে। তো এই হলো ব্যাপার। তো ইউটিউবে দেখেছি যে দারুণ লাগে, মানে বাইরের ভিউটা, সেটা এখন নিজে এক্সপিরিয়েন্স নেব যে কতটা সুন্দর লাগে বাইরের ভিউটা। শিবালিকে উঠে পাহাড়ের ওপর থেকে টয় ট্রেন যাবে। তো 6-7 ঘন্টা আমরা এরকম এনজয় করতে করতে যাই। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করা যাক বাইরের দৃশ্য। শিবালিকে উঠে ফার্স্টেই দিয়ে দিল চা, বিস্কিটস আর এই যে জলের বোতল। জাস্ট ভিউ দেখো, টয় ট্রেনটা যাচ্ছে। এটার জন্যই তো শিবালিকের টয় ট্রেন। মানে যারা সিমলা আসবে, মানে তারা অন্তত বাইকার না গিয়ে শিবালিক টয় ট্রেনে যাও, ব্যাস, তাহলেই তো এক্সপিরিয়েন্সটা পাবে বাইরের দৃশ্যের। দেখো জাস্ট ওয়াও। আমার বাজে ফোন, ওই জন্য ভালো করে আসছে না। পাহাড়ের ওপরে ছোট্ট বাড়িগুলো। নেহাত আমার ফোনটা মানে বলবো আর বাজে বলে সেরকম ভিউ আমি দেখাতে পারছি না, কিন্তু ফোনে আর কি দেখবে, যারা আসবে চোখে দেখবে। জাস্ট ওয়াও। দেখো জাস্ট বাড়িগুলো, পাহাড়। পাহাড়ের মধ্যে
হচ্ছে অমলেট, আর এই যে অরেঞ্জ জুস, অরেঞ্জ না ম্যাঙ্গো হবে হয়তো কিছু একটা। এইগুলো খাবার দাবার, আমি খাওয়া দাওয়া করে নিই। আমরা শিবালিক থেকে নেমে এখন গাড়িতে উঠে পড়েছি। এখন আমরা যাচ্ছি হোটেলে। এই যে এখন এই যে আমার মা আর মাসি ঝগড়া শুরু করে দিয়েছে, কি সব আংটি মাংটি নিয়ে এইসব করে বান্ধবী বলে যায় সব, বলছে আংটি এনেছিস, আমার আংটি হচ্ছে না, এইসব বলে যাচ্ছে উল্টো পাল্টা। তো আমরা এখন যাচ্ছি হোটেলের দিকে, তারপর আমরা বেরোবো কুফরির উদ্দেশ্যে, মেল ফেলে ঘুরবো, হ্যাঁ খাওয়া দাওয়া করবো। চলো তারপর যাওয়া যাক, দেখা যাক কি কি হয়, সবকিছু শেয়ার করব। চলো গো। এই যে আমাদের হোটেল গুলমার্গ রেজেন্সি, এই যে আমাদের হোটেল, আর এই যে আশপাশের এরিয়াটা, ভিউটা। তো চলো দেখা যাক এবার রুমগুলো কিরকম পেয়েছি আগে। এই হলো আমাদের রুম, আর রুমটা বেশ সুন্দর। এখানে কি আছে? বেশ সুন্দর রুম। আমরা দার্জিলিংয়েও একটা এরকম রুম পেয়েছিলাম, আর খাটটার মধ্যে এরকম আয়না ছিল, সেম এরকম না, সুন্দর আছে। আর আয়নাটা যে বড়, এটাই বেস্ট, কারণ মা আর আমি তাহলে একসাথে সাজতে পারবো, নাহলে মারপিট লাগবে। না, রুমটা সুন্দর। চলো এবার আমরা রেডি হয়ে খাওয়া দাওয়া করে তারপর একদম তারপর পরবর্তী সময় দেখা হবে, ঠিক আছে? এখনের জন্য বাই। আমাদের খাওয়া দাওয়া চলছে, তো ভাত, তারপর পড়েছে শুক্তো, তারপর ভাত, ডাল, অমলেট আর পাঁপড়, আর এখানে রয়েছে মাছ। কি মাছ এটা? কাতলা। কাতলা মাছ। যেহেতু আমি মাছ খাই না, তাই আমার জন্য অমলেট। আমরা বেরিয়ে পড়েছি, এই যে আমাদের সব লাইন দিয়ে গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তো আমরা এখন যাব এটা করে কুফরিতে। এখন আপাতত সব ফটোশ্যুট চলছে, এই যে সবাই ফটোশ্যুট করছে। ফটোশ্যুট করে আমরা এবার বেরোবো। চলো যাওয়া যাক, তারপর সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। पहले ग्रीन वैली आएगा और उतरते टाइम छह ये है, दो इनका है। आपका किसका पाजी? ঘোড়ায় উঠেছি, ভয় করছে, হাত বুক সব কাঁপছে। এই যে ঘোড়া, ওরে বাবারে। মা কোথায়? সব বুক কাঁপছে, মনে হচ্ছে হয়ে যাবে, ভয় করছে খুব। কোথায় পাখিরা? এই যে কোমরটা কিরকম নড়ছে, ওইরকম কোমরটা নাড়াও। ও বাবা, দেখো আমরা সবাই ঘোড়া চড়ছি। ও মা, এইরকম খাদ দিয়ে যাচ্ছে। হ্যাঁ, আবার নামবে? কি বলো? আমার মুখের সামনে কেন পাটা আনছিস? পাটের সামনে মুখটা কেন আনছিস? ও মা, এই যে উমা উমা উমা, সারা ভিডিওতে আমার একটা বাজে এক্সপ্রেশন উঠছে। ও মা, ও বাবা, মা তোমায় দেখা যাচ্ছে না। ঝুঁকে নি, ওরে বাবা, দাঁড়াও, সামনে ঝুঁকতে বলেছে, ঝুঁকে নি। এটা আবার নিচে নামবে নাকি? ওরে বাবা, আর আমি জীবনে উঠবো না, জীবনে না।
এই যাত্রায় যদি আমি বেঁচে ফিরতে পারি, আর আমি জীবনে উঠবো না। আমার এখনো ওঠার ইচ্ছা ছিল না, আমাকে জোর করিয়ে ওঠানো হয়েছে যে সবাই উঠবে, তুই কেন বসে থাকবি। দেখো কোন খাত দিয়ে নিয়ে যাচ্ছে, দেখো দেখো। মা, শুধু মা বাবা করে গেলাম। আমার মুখ যা হয়েছে। একই আরে ওর পিছনে ঠিক আছে তো এটা আদর কর এবার। না, আবার তো নিচে নামবে। ওই যে আমার মা। আচ্ছা, ঘোড়ায় চড়ে এক্সপিরিয়েন্স কেমন বলো? আমি ঘোড়ায় উঠেছি, উঠে বেশ ভালোই যাচ্ছিলাম, উঁচু নিচু ভালোই সামনে পিছনে। হঠাৎ আমার হাজবেন্ডকে ঘোড়া আগে নিয়ে চলে গেল। তোমার হাজবেন্ড কোথায়? এই যে তাকে নিয়ে এই অবস্থা কেন তোমার হাজবেন্ড? আমার কাঁধে কাঁধে অবস্থা, তাকে তো ঘোড়া নাচাতে নাচাতে নিয়ে এসেছি। ও, তুমি আলাদা, তোমার হাজবেন্ড আলাদা হয়ে গেছে। আলাদা হয়ে গেছি, তা একটু ভালো লাগছে, কিন্তু জানা আমার সময় কি হবে। কিন্তু বুকটা কি বুকের মধ্যে ছিল নাকি? এরকম তুমি কি বলতে চাও ঘোড়া চড়ে? বলো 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 বলো। আমি ঘোড়া চড়ি, ঘোড়াই আমাকে চড়াচ্ছি, ঘোড়ে আমি ঘোড়াকে কি চড়াবো? এটা একটা বাজে এক্সপিরিয়েন্স, কি বলতে চাও? খুব ভালো এক্সপিরিয়েন্স, কিন্তু ভালো লেগেছে। আচ্ছা, তুমি? প্রথম ওঠার জন্য খুব ব্যস্ত হয়েছিলাম, কিন্তু উঠে আমি আর আমার মধ্যে ছিলাম না, এরকম করছিল বুকটা। তারপরে পরে মজা পেলাম, কিন্তু বর একটু মাঝে মধ্যে বকা দিয়েছিল আমার চিৎকারের জন্য। তোমার বর কোথায়? নেওয়ার সময় কি হবে বলতে পারছি এই তোমার বরের এক্সপিরিয়েন্স কেমন? খুব ভালো। কিরকম ভালো? দাঁড়াও, এখানে বাহুবলী বললো, ও, বললো আপনি হেভি আছেন, বাহুবলী, পুরো বাহুবলীর মতো লাগছে। আমার এক্সপিরিয়েন্স হলো খুব বাজে। আমি এই একবার উঠেছি, আমি আর জীবনে উঠবো না। কিন্তু আমাদের আবার ওই ঘোড়া চড়েই আবার নিচে নামতে হবে। আমি এই জন্য এখন বলছি যে আমি মনে হচ্ছে মানে হেঁটে হেঁটে নেমে গেলেই ভালো হবে। মানে খুব বাজে। আমি তো প্রথম কথা উঠতে চাইছিলামই না, এরা সবাই উঠেছে, জোর করে আমাকে উঠিয়েছে। কিন্তু আমার এখনো আমার হাত পা কাঁপছে, একদম বাজে। মানে এত বাজে রাস্তাঘাট, মানে যাদের বোধহয় হার্টের প্রবলেম আছে তারা না আসাই ভালো। আমি এটা বলবো, না আসাই ভালো। এখানে উঠলে খবর হয়ে যাবে। এমনি এই আর কি প্রাকৃতিক দৃশ্য, এই প্রাকৃতিক দৃশ্য তো কিচ্ছু দেখতে পারিনি। মনে হচ্ছে খাদের পাশ থেকে যাচ্ছি, আর খাদে পড়ে গেলে আমার দৃশ্য, আমি একদম ফটো হয়ে যাব। তো এটাই আর কি, আবার নিচে নামতে হবে। আমি এই ভয়টায় আমি এখন জর্জরিত। তো দেখা যাক বেঁচে ফিরতে পারি নাকি বাড়িতে। এও খুব ভয় পেয়েছে আমারই মতো। তো দেখা যাক এবার কি হয়। এই হলো কুফরি, ব্যাঙের কুফরি। আমার একটু ভালো লাগেনি। না, কি কুফরি, আমার একটু ভালো লাগেনি। এই উঁচু নিচু ইট পাথর, এই হলো সারা কুফরিতে রয়েছে। এই ওই ঘোড়া চড়াটা, এটাই একটা অ্যাডভেঞ্চার। তাছাড়া আমার পার্সোনালি সেরকম কিছু ভালো লাগেনি। এই হলো কুফরি। আমরাও বৃষ্টিতে আটকে গেছি। এই যে আমাদের সাথে একটা কালুও বৃষ্টিতে আটকে গেছে। কালু, আমার কালু। এই হলো গ্রিন ভ্যালি, পুরো কুয়াশা পড়ে গেছে পুরো। এটা হলো সিমলার হনুমান মন্দির। অনেক অনেক এরকম অনেক সিঁড়ি, মানে উঠে আসতে হলো অনেকগুলো সিঁড়ি। আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, পুরো খাড়াই এরকম। এই যে, হ্যাঁ কি 1040 বলছে কিনা 1040 সিঁড়ি আছে। ওর বাবা, অনেক অনেক সিঁড়ি, অনেক। কি 1040 সিঁড়ি? হ্যাঁ, ও বাবা, ফটো তুলতে পারলাম না, দেখো সুইচ অফ হয়ে গেছে, ব্যাটারি লো হয়ে গেছে। হ্যাঁ জানি না, একটু এটা খুলছে। অনেক সিঁড়ি, অনেক সিঁড়ি, বলছে নাকি 1040 সিঁড়ি আছে। এরকম দার্জিলিংয়েও এরকম একটা কালী মন্দির ছিল দার্জিলিংয়েও এরকম উঠেছিলাম। অনেক সিঁড়ি, এখানেও তাই যেতে হচ্ছে। সিঁড়ির কোনো শেষ নেই। উঠেছিও এতগুলো সিঁড়ি, আবার মন্দিরেও এই সরি বলছি সিঁড়ি, কথা আর বেরোচ্ছে না। চলো একবারে গিয়ে মন্দিরটা দেখাচ্ছি।
এখন অফ করলাম। এই হলো বিশাল বড় হনুমানের মূর্তি, মানে এতগুলো সিঁড়ি এরম ভাবে কষ্ট করে উঠে চোখ সার্থক হলো। এই মূর্তিটা দেখে চোখ সার্থক, মনও সার্থক, বিশাল বড়। এই সন্ধ্যাবেলার স্ন্যাক্স চিকেন পকোড়া আর এদিকে চা, যেটা আমার অর্ধেক খাওয়া হয়ে গেছে, আর ওই যে নিচে একটু পড়ে আছে। তো চলো চিকেন পকোড়া আর চাটা এনজয় করি এখন, তারপর আশা করি মেলে যাব। আর মেলে যাইনি, শরীরে আর দিচ্ছে না সারা দিন। মানে আজকে আমাদের জার্নি শুরু, আজকে মানে সিমলার স্পটগুলো কমপ্লিট করা, কারণ আমরা কালকে সকালবেলাই চলে যাবো মানালিতে। তো আর শরীরে দিল না যে মেল ফেলে যাওয়ার। তো মানালি ওখানে গিয়ে মেলা ঠেলে যাবো, তো সেগুলো শেয়ার করব। তো আজকের মতো গুড নাইট। এতক্ষণ যদি আমার ভিডিওটা দেখে থাকো তো তাদের জন্য অনেক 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 ভালোবাসা আর অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমি আপডেট দিতে থাকবো। গুড বাই, গুড নাইট, টাটা।